হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে। সেটি হচ্ছে ব্রেড পকোড়া বা পাউরুটির পকোড়া। এর জন্য যে সকল উপকরণগুলি লাগছে সেগুলি হলো, ব্রেড নিয়ে নিয়েছি আমি, আলুটা আমি বয়েল করে এই গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়ে নিয়েছি, ধনেপাতা কুচি, একটু বিট লবণ, কাঁচা লঙ্কা কুচি, একটু চাট মশলা, পেঁয়াজ কুচি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা, আমচুর পাউডার, তেল, এমনি লবণ, আর নিয়ে নিয়েছি বেসন। বেসনটা দিয়ে ব্যাটার একটা তৈরি করে নিতে হবে। আর এর মধ্যে নিয়ে নিয়েছি একটুখানি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে রয়েছে এলাচ, শুকনো লঙ্কা, ধনে, জিরে ফ্রাই করে আমি গুঁড়ো করে নিয়ে নিয়েছি। সবার প্রথমে আমি ব্রেড পকোড়ার পুরটাকে আগে মেখে নিচ্ছি। আলু সিদ্ধটার মধ্যে আমি নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, একটু বিট লবণ, এটা হচ্ছে ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে রয়েছে শুকনো লঙ্কা, এলাচ, ধনে, জিরে ড্রাই রোস্ট করে আমি গুঁড়ো করে নিয়েছি। এটা হচ্ছে গরম মশলা, এটা হচ্ছে একটু জিরে গুঁড়ো, আমচুর পাউডার, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। একটু লবণ দিয়ে দিলাম, বিট লবণ দেওয়া আছে, লবণটা একটু দেখে নিয়ে তারপরে দিতে হবে। সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। আমচুর পাউডার না থাকলে কিন্তু যে পানিপুরি একটা মশলা পাওয়া যায়, সেটা যদি ঘরে থাকে সেটাও দেওয়া যায়। এটা আমার ভালো করে মাখা হয়ে গেছে। এই পুরটাতে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো মশলা অ্যাড করতে পারেন, ম্যাগি মশলাও অ্যাড করতে পারেন বা শুধু ভাজা মশলাও দিতে পারেন। নিজেদের পছন্দ মতো মশলাটা অ্যাড করে নেবেন। এবার এটা ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা তৈরি করে নেব। এবার আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আমি বেসন নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু লবণ দিলাম, ভাজা মশলা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। এটাকে আমি অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। অনেকে এতে বেকিং সোডা বা খাওয়ার সোডাও ইউজ করে, আমি করছি না। ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। ব্যাটারটা রেডি হলে আমরা বুঝতে পারবো, এই যে চামচ দিয়ে ঘাটলে পেছনে যদি এরকম সুন্দরভাবে লেগে থাকে তাহলে ব্যাটারটা হয়ে গিয়েছে। এবারে আমি ব্রেডগুলোকে রেডি করে নিচ্ছি। একটু জল দিয়ে নিলাম,
সম্পূর্ণ ব্রেডটার মধ্যে আমি পুরটা দিয়ে নিলাম। এবার আরেকটা ব্রেড আমি চাপা দিয়ে দিলাম। এবার আমি কোনাকুনি ভাবে কেটে নিচ্ছি। একটার থেকে আমি 4টে তৈরি করছি, এভাবেও করা যায়। আমি আরেকটা করে দেখাচ্ছি। পুরটা খুব বেশি ভর্তি করেও দেবো না, আবার কমও দেবো না। এভাবে আবারও এভাবে কেটে নেব। এবার এগুলোকে ব্যাটারে চুবিয়ে ভাজা করব। ব্যাটারটা আমার এইরকম থিকনেস হয়েছে। গ্যাস জ্বালিয়ে আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি। এবারে আমি এগুলো ব্যাটারে চুবিয়ে ভেজে নিচ্ছি। গ্যাসটা সিম করে আমি দুটো দুটো করে ভেজে নিচ্ছি। আর বেশি যদি তেল দেওয়া যায় কড়াইয়ে একবারে বেশি করেও ভাজা যায়, আমি একটু কম তেলে ইউজ করছি, ওই জন্য আমি দুটো দুটো করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধু, এগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। বাকিগুলো আমি আবার দিয়ে দিলাম, এগুলোকে ভেজে দেখাচ্ছি। আমার ব্রেড পকোড়া রেডি। এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয়, লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।